হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো যাই হোক, আবার নতুন করে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। আমার সমস্ত সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে সবাই কমেন্ট করে যে সব রকম ফ্যাক্টরির ভিডিও দেন দাদা, কি কি প্রোডাক্ট আছে দেখব। তো আমাদের এই বজরংবলী এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো বিষয় হচ্ছে ফাইবার ভেন্টিলেটর মোল্ড অ্যাভেলেবেল হেয়ার, বজরংবলী এন্টারপ্রাইজ, ওয়েস্ট বেঙ্গল, সাউথ দিনাজপুর। কন্ট্যাক্ট ডিটেলস, যারা ভেন্টিলেটর নিতে চান বা ভেন্টিলেটর রিকোয়ারমেন্ট আছে তারা হোয়াটসঅ্যাপ করুন। এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে রাখুন। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। প্রাইস শোনার জন্য স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে ছেড়ে দিবেন। দয়া করে আপনার অ্যাড্রেসটা লিখবেন। আর বজরংবলী এন্টারপ্রাইজের তরফের থেকে আপনাদেরকে নতুন নতুন যা প্রোডাক্ট হবে সেই প্রোডাক্টগুলো আপনি যদি আপনার মোবাইলে নোটিফিকেশনে পেতে চান, ইউটিউব সার্চ বারে আপনি পেতে চান, তাহলে বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে রাখুন বজরংবলী এন্টারপ্রাইজ চ্যানেল। কখনও যদি বজরংবলী এন্টারপ্রাইজ চ্যানেলের নামটা আপনারা ভুলে যান, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আমার যে নাম্বারটা আছে স্ক্রিনে দেয়া 9800355327, এই নাম্বারটা ইউটিউব সার্চ বারে গিয়ে সার্চ করলেই হবে। আচ্ছা, বিষয় হচ্ছে আরেকটা, যে বিষয় নিয়ে না বললেই নয়, সেটা হচ্ছে অনেকেই ফোন করে বলেন দাদা কথা বলুন, কি লাগবে, কত বাই কত, রেট কত, সব বলতে চাই। সব সময় ফোন ধরা সম্ভব হয় না। যা যা আপনাদের রিকোয়ারমেন্ট সেই হিসাবে আপনারা মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন যে আপনার কি কি প্রয়োজন, কত বাই কত, আপনার বাড়ি কোথায়, ঠিক আমি আপনাকে যোগাযোগ করে নেব। সবশেষে একটাই কথা, এই যে ভিডিওগুলো দেখছেন আপনারা 12, 18, 6, 9, 1/2, 1/1.5, 15/3, 1/18, রোমান পিলার মোল্ড 9/9, 6/9, 9/12, র ভিডিও, ফ্যাক্টরি র ভিডিও স্টক আপনাদের কাছে পুরো ভিডিও শেয়ার করলাম। এই রকম মনে হয় না কেউ শেয়ার করে, 1 পিস 2 পিস থাকে, আপনাদেরকে ঘোরাবে। রোমান পিলার বলেন, এই ব্লাস্টার মোল্ড বলেন, গাছা মোল্ড বলেন, রাসানদানি বলেন, যে যেভাবে বলেন, সব মাল র ভিডিও আমি আপনাদের দিচ্ছি। আপনাদের ইনকোয়ারি যেটা থাকবে, ভিডিওতে স্ক্রিনশট দিয়ে সেইটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আপনারা রেডি হয়ে থাকবেন। সেই স্ক্রিনশট দেখে আমি আপনাদেরকে মাল দেব। আমার ফ্যাক্টরির র ফুটেজ ময়ূরের আছে, গাছা আছে, বজরংবলী আছে, গণেশ আছে, 6-9 আছে, 3 পিস একসঙ্গে আছে, গাছা মোল্ড আছে, 2 ফিট আছে, 2.5 ফিট আছে, রাবার আছে, সিলিকন রাবার, আরও ভিডিও লিস্টে যেয়ে দেখবেন। আর বিষয় হচ্ছে, মানে অনেকেই টাকা দিতে ভয় পায়। টাকা দেওয়ার ভয় পাওয়ার মানে কারণই নেই, কারণ এটা জিএসটি অ্যাকাউন্ট। 1 টাকা দিলে দেখবেন বজরংবলী এন্টারপ্রাইজে টাকা ঢুকবে। আপনাদের টাকা খাওয়ার মানে সম্ভব না। আপনি যে টাকা দিবেন সেই টাকার এগেনস্টে আমার জিএসটিতে হিট করবে। সেই জিএসটি যে আপনি টাকাটা যে ট্রানজ্যাকশন করেছেন আমাকে, তার তো আইডি আছে। আপনাদের টাকা যদি কখনও কেউ জিএসটিওয়ালা অ্যাকাউন্টে কাউকে টাকা দিয়ে থাকেন, সেই টাকা মার যাওয়ার ভয় নেই দাদা। আপনি হাতে টাকা দিয়ে দিলে মার যেতেও পারে, কিন্তু আপনি যদি ফোনপেতে 1 টাকা, 2 টাকা, 1 লাখ টাকা, 50,000 টাকা যা পাঠাবেন, তার ট্রানজ্যাকশন আইডি অর্থাৎ ডিটেলস থাকে। আপনাদের টাকা মারার চিন্তা নেই দাদা। আপনারা টাকা দিয়ে নিশ্চিন্তে থাকবেন। টাকা দিলে আপনাকে মাল দিতেই হবে আপনাকে, নইলে আপনাকে টাকা রিটার্ন দিলেও সেই জিএসটি কেটে রিটার্ন দিতে হবে, কারণ ওটা জিএসটিতে হিট করে। যেমন আমার নাম বাবুন মহন্ত, বজরংবলী এন্টারপ্রাইজ। তো আমার যে চ্যানেলের নাম বজরংবলী এন্টারপ্রাইজ, সেই এন্টারপ্রাইজে 1 টাকা সেন্ড করবেন, বজরংবলী এন্টারপ্রাইজে ঢুকবে। আমাদের চ্যানেলে আরও বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, যেমন কম্পাউন্ড ওয়াল মোল্ড, জিআই ওয়্যার নেট, यानी कि চেন লিঙ্ক ফেন্সিং মেশিন,
হ্যান্ড চেনলিং ফেন্সিং মেশিন, কম্পাউন্ড অর্থাৎ চায়না ওয়াল, পিভিসি মোল্ড, রাবার মোল্ড, কাঠের ভেন্টিলেটর মোল্ড, ফাইবার ভেন্টিলেটর মোল্ড, জিআই তারের নেট বানানোর ডাই, সব রকম পাবেন। থ্যাংক ইউ। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড বেল আইকন। ওয়েলকাম টু বজরংবলী এন্টারপ্রাইজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেসেজ করবেন, কল করবেন। ওয়েলকাম। থ্যাংক ইউ।